সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রযুক্তি শিখতে স্বাগতম জানাচ্ছি টেকনোলজি ইনোভেশন স্কুল ইউটিউব চ্যানেলে এবং একই সাথে আমাদের ফেসবুক পেজে। সাথে আছি আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। আজকে আমরা এমন একটি ডিভাইস তৈরি করব যেটা আমাদের বাসাবাড়ি কিংবা গবাদি পশু রাখার জায়গাতে যদি আমরা এই ডিভাইসটি রাখি, তো দেখা যাচ্ছে রাত্রের বেলা যদি কোনো অনাকাঙ্ক্ষিত ব্যক্তি বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে যায়, তো আমরা কিন্তু একটা সংকেত পাবো। তো আমরা যদি ঘুমিয়ে যাই, তো আমরা কিন্তু বুঝতে পারি না যে আমাদের বাসাতে কেউ এসছে। তো আমাদের এই ডিভাইসটি রাত্রে চালিয়ে রাখার পরে যদি আমাদের ওই এরিয়ার ভিতরে কোনো মানুষ প্রবেশ করে, তো তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো, অর্থাৎ আমাদেরকে অ্যালার্ম দিয়ে ডিভাইসটি জানিয়ে দিবে, আমাদের ঘুম ভাঙিয়ে দিবে। তো আমরা কিন্তু ওই মুহূর্তে সচেতন হয়ে দেখতে পারবো যে আমাদের বাসাতে আসলে কি হতে যাচ্ছে বা কি চুরি হতে যাচ্ছে। আজকে আমরা এমন একটি চোর ধরার যন্ত্র তৈরি করা শিখব এবং কিভাবে এটি সেট আপ করতে হবে তার সম্পূর্ণ বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ডিভাইসটি তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে এ ধরনের একটি ক্যাবিনেট এবং এ ধরনের একটি হর্ন, যেটা আমরা সচরাচর পাখি ফ্যানে ব্যবহার করে থাকি। তারপর আমাদের এ ধরনের একটি মোশন সেন্সর প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে একটি ইন্ডিকেটর বাল্ব, একটি বিসি 547 ট্রানজিস্টর, একটি চার্জিং পোর্ট, দুটি 1 কিলো ওহমসের রেজিস্টর, একটি 4007 ডায়োড এবং একটি সুইচ। ডিভাইসটি চার্জ করে রাখার জন্য প্রয়োজন হবে আমাদের একটি ব্যাটারি এবং সাথে কিছু রাং এবং কিছু তারের প্রয়োজন। আমরা আমাদের বডির সঙ্গে আবার চার্জিং পোর্ট লাগিয়ে নিই। তারপর আমরা আমাদের সুইচটি ক্যাবিনেটের সাথে ভালোভাবে লাগিয়ে নিই। আমাদের হাতে থাকা মোশন সেন্সরটির সাথে এ ধরনের একটি কাগজের টুকরা ছিদ্র করে আমরা ভালোভাবে লাগিয়ে নিব, যেন সেন্সরের গায়ে থাকা লেগগুলো বডির সঙ্গে অ্যাডজাস্ট না হয়ে যায়। আমরা সেন্সরটিকে বডির সঙ্গে লাগানোর জন্য এখানে গ্লু স্টিক ব্যবহার করা হচ্ছে। আমাদের ইন্ডিকেটর বাল্বটির পজিটিভ প্রান্তের সঙ্গে একটি 1 কিলো ওহমসের রেজিস্টর যুক্ত করতে হবে। এবার আমাদের হর্ন মাইকটি আমাদের ক্যাবিনেটের সঙ্গে ভালোভাবে লাট দিয়ে এঁটে নিব। এবার ভিডিওর কানেকশনগুলো আমরা সুন্দরভাবে দেখব। আমাদের সেন্সরটির ঠিক ডান পাশের যে পিন, ওই পিনটাতে আমরা পজিটিভ ভোল্ট ইনপুট করব এবং মাঝ থেকে যে আমরা একটি পিন দেখতে পাচ্ছি, ওই পিনটাতে আমাদের সিগন্যাল আউট হবে এবং সর্বশেষ বাম সাইডে যে একটি পিন দেখতে পাচ্ছি, এটার সঙ্গে আমরা আমাদের ব্যাটারি থেকে আসা নেগেটিভ ভোল্টেজটি যুক্ত করব। এবার আমাদের হর্ন মাইকের যে লাল তারটি পজিটিভ আর সেন্সরের যে পজিটিভ লাইন, সেটিকে আমরা সুইচের সঙ্গে ভালোভাবে একত্রিতভাবে লাগিয়ে দিব।
আমাদের হাতে থাকা 4007 ডায়োডটি চার্জিং পটের সঙ্গে আমরা ভালোভাবে লাগিয়ে নিব। আমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখব কোথায় কিভাবে কানেকশন গুলো দেওয়া হচ্ছে। আমাদের কানেকশনে যদি কোনো ত্রুটি হয় তাহলে কিন্তু মেশিনটি কাজ করবে না। চার্জিং পোর্ট থেকে আসা যে লাইন সেটাকে আমরা ইন্ডিকেটর বাল্বের সঙ্গে যুক্ত করছি, যেন আমরা ডিভাইসটি চার্জ করার সময় আমরা সিগন্যাল পাই যে আমাদের ডিভাইসটি চার্জ হচ্ছে। আমরা আমাদের কানেকশন সঠিক হয়েছে কিনা দেখার জন্য একটি চার্জারের মাধ্যমে পরীক্ষা করে নিব। চার্জিং পোর্ট এবং চার্জার এজন্যই ব্যবহার করা হচ্ছে যে আমরা দিনের বেলা ডিভাইসটিকে চার্জ করে রাখবো আর রাতের বেলা বিদ্যুৎ ছাড়াই কিন্তু ডিভাইসটা চলবে শুধুমাত্র ব্যাটারির কারণে। এবার আমরা আমাদের ব্যাটারিটি ডিভাইসটির ভিতরে আঠা দিয়ে লাগিয়ে নিব। এবার আমরা আমাদের ব্যাটারির যে নেগেটিভ প্রান্ত এবং সেন্সরের যে নেগেটিভ প্রান্ত সেটাকে আমরা একত্রিতভাবে চার্জিং পোর্টের নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করে দিব। এবং চার্জিং পোর্ট থেকে আসা যে ডায়োড ডায়োড হয়ে যে আমাদের যে সংযোগটা আসছে পজিটিভ ভোল্ট সেটা আমরা সুইচের সঙ্গে লাগিয়ে দিব। এবার আমরা একটি বিসি 547 ট্রানজিস্টর যেভাবে হাতে ধরে রাখছি এটাকে আমরা খুব মনোযোগ সহকারে দেখব। এটা যদি ওলট পালট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ডিভাইসটি কাজ করবে না, ট্রানজিস্টরটি পুড়ে যাবে। ভিডিওর মাধ্যমে দেখে আমরা কিন্তু কাজটা করব। এবার সেন্সর থেকে আসা যে সিগন্যাল লাইন সেটাকে আমরা আমাদের বিসি 547 ট্রানজিস্টরের বেজের সঙ্গে একটি 1 কিলো ওহম রেজিস্টর লাগিয়ে যুক্ত করে দিব। আমরা সুন্দর মতো সোল্ডারিং করে নিব। এবার আমাদের হর্ন মাইকের যে নেগেটিভ প্রান্ত ওটাকে আমরা আমাদের বিসি 547 ট্রানজিস্টরের যে আরেকটা পিন রয়েছে ওই পিনটার সঙ্গে আমরা যুক্ত করে দিব। ট্রানজিস্টরটা মূলত আমাদের সুইচিং এর কাজ করবে।
এবার সেন্সরের উপরে থাকা যে গ্লাসটি, এটা আমরা আমাদের ক্যাবিনেটের সঙ্গে ভালোভাবে লাগিয়ে দিলেই কিন্তু আমাদের মোটামুটি কাজ শেষ। আমরা সুন্দরভাবে গ্লাস লাগিয়ে নিব, যেন আমাদের এপাশ ওপাশ না হয়ে যায়, ঠিক মিডিল বরাবর লাগাবো এটা। এবার আমরা আমাদের ইচ্ছে মতো সময়, যে হর্ন মাইকটা কতক্ষণ বাজবে সেটাকে আমরা নির্ধারণ করার জন্য আমাদের যে হলুদ রঙের ভ্যারিয়েবল দেখতে পাচ্ছি ডান পাশের, ওটাকে আমরা ডান সাইডে আস্তে করে ঘোরাবো। বেশি ঘুরিয়ে ফেললে আবার লং টাইম বাজতে থাকবে। এই জন্য আমরা আমাদের সুবিধা মতো যতটুকু প্রয়োজন ততটুকু আমরা ঘুরিয়ে নিব এবং পরীক্ষা করে দেখবো কতটুকু বাজছে। আমাদের ডিভাইসটি তৈরি করা মোটামুটি শেষ, তবে একটা কথা বলে রাখি, ডিভাইসটি চালু করার সময় কিন্তু 1 থেকে 2 বার অটোমেটিক্যালি সাউন্ড দিতে থাকবে। তো এজন্য আমাদের ধরে নেওয়ার দরকার নেই যে ডিভাইসটা কাজ করছে না। ডিভাইসটা মূলত সেটআপ নেওয়ার জন্য, এটা অটোমেটিক সেটআপ নেয়, সেটআপ নেওয়ার জন্য 1 থেকে 2 বার এভাবে বাজতে থাকবে। তার পরবর্তীতে এর সামনে যখনই মানুষ আসবে কিংবা আমাদের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে যাবে তখনই কিন্তু এই ডিভাইসটি বাজবে, তাছাড়া কিন্তু বাজবে না। তো আমরা এবার রাতের বেলা আমাদের বাসাতে পরীক্ষা করার জন্য এটা লাগিয়ে রাখবো এবং আমরা দেখবো যে ডিভাইসটি আসলেই কাজ করে কিনা। রাতে ঘুমানোর আগে আমরা এভাবে আমাদের ডিভাইসটিকে চালু করে রেখে দেব। ডিভাইসটি কিছুক্ষণ অটোমেটিক এইভাবে বাজতে থাকবে, 1 থেকে 2 বার বাজবে। পরবর্তীতে কিন্তু আর এটা বাজবে না। যখনই এর সামনে কোনো মানুষ আসবে তখনই কিন্তু বাজবে। তো আমাদের বাড়িতে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে যায়, তো তাহলে কিন্তু ভিডিওতে যেরকমটা আমরা দেখতে পাবো এমনটাই কিন্তু কাজ করবে। তো আমরা দেখি যে ডিভাইসটা আসলেই কাজ করে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি একটি চোর এসেছিল আমাদের বাসাতে এবং এটা বাজার সঙ্গে সঙ্গে কিন্তু চোর পালিয়ে গেছে। আমরা কিন্তু সচেতন হয়ে গেছি, আমরা কিন্তু বুঝতে পারছি যে আমাদের বাসা থেকে এসেছিল। আমরা আমাদের বাসা বাড়ি কিংবা গবাদি পশুর খামারের নিরাপত্তার জন্য কিন্তু আমরা এই ডিভাইসটি এভাবে তৈরি করে ব্যবহার করতে পারি। আশা করি সবাই উপকৃত হবে।